মেঠো পথের ভালোবাসা। নদীর নাম চিত্রা। সেই নদীর ধারেই সবুজ গাছপালায় ঘেরা এক শান্ত গ্রাম। এই গ্রামেরই এক চঞ্চল মেয়ে সাথী, যার হাসিতে যেন মেঘলা আকাশেও রোদ হেসে ওঠে। আর অন্যজন সাগর, শান্ত, গম্ভীর আর নদীর মতোই, যার মনে গভীরতা। সাগর প্রতিদিন বিকেলে নদীর ঘাটে এসে বসে থাকত। হাতে থাকত একটা বাঁশি, আর সাথী কলসি কাঁখে জল নিতে আসার বাহানায় ঠিক সেই সময়টাতেই ঘাটে পৌঁছাত। একদিন গোধূলি লগ্নে আকাশটা যখন সিঁদুরে রাঙা হয়ে উঠেছে, সাগর বাঁশিতে একটা চেনা সুর তুলল। সাথী ঘাটে কলসিটা রেখে আলতো পায়ে এসে সাগরের ঠিক পেছনে দাঁড়াল। বাতাসে তার শাড়ির আঁচল উড়ছিল। সাথী আলতো হেসে বলল, আচ্ছা সাগর, প্রতিদিন এই একই সুরে কাকে ডাকো শুনি? সাগর বাঁশিটা থামিয়ে একটু হাসল। নদীর জলের দিকে তাকিয়ে বলল, যাকে ডাকি সে তো প্রতিদিন এই সুর শুনেও না বোঝার ভান করে পাশে এসে দাঁড়ায়। সাথীর গাল দুটো লজ্জায় লাল হয়ে উঠল। সে নদীর জলে পা ডুবিয়ে বসে পড়ল। এক জোড়া ফড়িং তখন তাদের সামনে দিয়ে উড়ে যাচ্ছিল। সাথী ফিসফিস করে বলল, যদি কোনোদিন এই নদী শুকিয়ে যায়, যদি আমাদের এই চেনা পথটা হারিয়ে যায়। সাগর সাথীর চোখের দিকে তাকাল। তার চোখে তখন এক অদ্ভুত দৃঢ়তা। সে বলল, নদী শুকোলে সাগরও তো প্রাণ হারাবে সাথী। আমার এই বাঁশির সুর, এই নদী আর আমার বেঁচে থাকা সবটাই তো তোমাকে ঘিরে। তুমি ছাড়া সাগর তো শুধু এক টুকরো মরুভূমি। সাথী আর কিছু বলল না, শুধু তার হাতটা আলতো করে সাগরের হাতের ওপর রাখল। সন্ধ্যা নেমে আসছিল। গ্রামের মেঠো পথ ধরে যখন ওরা বাড়ির দিকে রওনা দিল, তখন মাথার ওপর প্রথম তারাটা ফুটে উঠেছে। সাগরের বাঁশির সুর আর সাথীর চুড়ির রিনিঝিনি শব্দ মিলেমিশে একাকার হয়ে গেল সেই গ্রামীণ বাতাসে, যা যুগ যুগ ধরে এক পবিত্র ভালোবাসার গল্প বলে চলেছে।